আইজকাল কের ফুলা পান বাপেরে কয় বিড়িয়ান মারে কয় কুটনি বুড়ি বোরে কয় সোনার সান কি কয় আইজকাল কের ফুলা পান বাপেরে কয় বিড়িয়ান মারে কয় কুটনি বুড়ি বোরে কয় সোনার সান বাপেরে কয় কাম করো না বসে পড়ে তো খালি খাও আজুড়ে মানসির ভাত আমি কোনতে এনে দেব কও কি কয় তো চেয়ারম্যান কয় না এরকম আপনার কোন তো বিচার যায় যে ছাইলি খাইছ গেছে না চেয়ারম্যান এসে বিচার করে দিতে এরকম বিচার যায় না যায় আরে কত বিচার যায় চেয়ারম্যান সাহেবের কাছে যায় সব জানিস ওই ইউনিয়নে কিডা কত ভালো মানুষ আছে চেয়ারম্যান জানে হ্যাঁ সালিস মিটিং করে বেড়াই তো সব জানে বাপেরে কয় কাম করো না বসে পড়ে তো খালি খাও আজুড়ে মানসির ভাত আমি কোনতে এনে দেব কও শুধু বাইসে আসি বউটার দন্নি আমার পরে কি যেটা বড় ভাগ্য বুঝলে পাইছি উকা আরে আমার ওই যে টুকরো আজকালকের ফুলা পান বাপেরে কয় বিড়িয়ান মারে কয় কুটনি বুড়ি বোরে কয় সোনার চান মারে কয় কি যে করিস চোখ মুখ তোর সব আছে তুই জ্বলি জান্ত মানুষ থাকতি আমার বউ কেন গৈলির কাছে মানে গৈল পরিষ্কার করা হবে না তোমার বউ অফিসে শুনা সাংড়া আছে না বিয়ে করিয়ে রে বাবা কয়দিন একেবারে কুমা দেখো তার কদিন পরে তো আবার দুজনে বনিবনা আছে না ছাড়া ছাড়ি হয়ে যাবে চেয়ারম্যান যে এতে কাবিনীর টাকা নিয়ে ঝামেলা আছে আছে না নাই আরে প্রেম দেখে কিডা দুইজনে একসাথে গাছের তে লাভ দেবে ছাদের তে লাভ দেবে এই বিয়ে শাদি করার পরে দেখো কদিন পরে অমনি বেদি গেছে হ্যাঁ তো এই ভালোবাসা আসলে ভালোবাসাটা যদি নৈতিকতার মধ্য দিয়ে হয় তাইলে তেমন একটা সমস্যা হওয়ার কথা না মারে কয় কি যে করিস চোখ মুখ তোর সব আছে তুই জ্বলি জানতো মানুষ থাকতি আমার বউ কেন ঢেকির কাছে আমার বউ আমারে সব কইছে ও মা কালকে তুই ধান বিধান জালি নরম মেয়ে অত খাটাইছ কেন আজকালকের পুলা পান বাপেরে কয় বিড়িয়ান মারে কয় কুটনি বুড়ি বোরে কয় সোনার সান আছে এরম এরম যুবক আছে মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করবেন করবেন যে মা আপনাকে জন্ম দিয়েছে গর্ভে ধারণ করেছে কত কষ্ট করে পৃথিবীর মধ্যে এনেছে সেই মাকে কষ্ট যারা দেয় এরা আমার মনে হয় এই সমাজের সুশীল মানুষ তো না কুশীল মানুষেরও উপরে কারণ অনেক সন্ত্রাসী আছে আপনি ইত্যাদির মধ্যে দেখবেন এক হিন্দু সে তার মাকে ঝুড়িতে করে হাসপাতালে নিয়ে যায় ঝুড়িতে উঠায় তারপরে মাথায় উঠায় তারপরে মাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় তো এরকম অনেকেই আছে হিন্দুরা মাকে আরো বেশি সেবা করে মুসলমানরা যায়নি শুনি আরো ঝামেলা করে